লিওনার্দো দা ভিঞ্চি এয়ারপ্লেন সম্পর্কে তিনটি থিওরি দেন। নাম্বার 1, দ্য ফ্লাইং মেশিন। ফ্লাইং মেশিনকে লিওনার্দো দা ভিঞ্চির সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনভেনশন মনে করা হয়। তিনি পাখি কিভাবে উড়ে সেটাকে নিয়ে ভালোভাবে গবেষণা করে কাঠের সাহায্যে ফ্লাইং মেশিন আবিষ্কার করেন, তবে সেটা সাকসেসফুল হয়নি। লিওনার্দো দা ভিঞ্চি তার জীবনে আকাশে উড়ার স্বপ্ন পূরণ করার জন্য তিনি আরেকটি স্যাম্পল তৈরি করেন, দ্য ফ্লাইং স্ক্রু। তার এই ফ্লাইং স্ক্রু আজকের হেলিকপ্টারের মতো দেখতে। তারপর তিনি এয়ারপ্লেন সম্পর্কে আরও একটি থিওরি দেন, দ্য প্যারাশুট। লিওনার্দো দা ভিঞ্চি তার পেন্টিং এর সাহায্যে প্রথম কোনো প্যারাশুটকে পৃথিবীর সামনে উপস্থাপন করেন, যেটা দেখতে ইজিপ্টের পিরামিডের মতো ছিল। তিনি এতগুলো স্যাম্পল আবিষ্কার করেন শুধুমাত্র আকাশে উড়ার জন্য, বাট তার স্বপ্ন পূরণ হওয়ার আগেই তিনি 2 মে 1519 সালে মারা যান।